আজ আমি এসেছি রবীন্দ্র সদনে। এখন আমি তোমাদের সাথে ভাগ করে নেব একটা সুন্দর আনন্দ সন্ধ্যা, যেটা আমি এখানে দেখার জন্য এসেছি। চলো তাহলে ভেতরে যাই। এত সুন্দর একটা পরিবেশে একটা সুন্দর আনন্দ সন্ধ্যা তোমাদের সাথে ভাগ করে নিই। চলো। শুনো এই মিনতি, দূর করো জননীর লাজ, বীর ধর্ম করহ উদ্ধার, পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্মে করহ সম্মান, ত্যাগ করো দুর্যোধনে। রবীন্দ্রনাথ নটির পুজো নাটকটি রচনা করেন তার পূজারিণী কবিতাটি অবলম্বনে, যার গল্পটি বৌদ্ধ জাতকের অবদান শতক থেকে নেওয়া। বৌদ্ধ ধর্ম ভগবান বুদ্ধের দর্শনে গভীরভাবে প্রভাবিত রবীন্দ্রনাথের এক অসামান্য সৃষ্টি শ্রীমতী। একাধারে নটির পুজো ও পূজারিণী কবিতার প্রধান চরিত্র। রাজ অন্তঃপুরে এক সামান্য দাসী থেকে তার বুদ্ধের দাসী হয়ে ওঠার গল্পই এই নাটকটির উপযুক্ত। শ্রীমতী রাজার অন্যায় আদেশের বিরুদ্ধে প্রতিবাদ করতে আহ্বান জানালো নগরবাসীকে। আহ্বান করল ভগবান বুদ্ধের আরাধনায় রত হতে। কিন্তু তার সেই নির্ভীক ও স্বতঃস্ফূর্ত আহ্বানে কেউ সাড়া দিতে পারল না রাজরসির ভয়ে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ থালি। হে পুরবাসিনী, সবে তাকে কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তালে কালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে রক্ষীন। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন, রাজ দেবালয় ঘরে। এমন সময় হেরিলা চমকি, প্রাসাদে প্রহরী যত। রাজার বিজয় কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে। জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষ তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার করে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্তরিখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে। স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতি শিখা। পঞ্চকন্যার শেষ কন্যা মৃণাল, স্ত্রীর পত্রের নায়িকা। স্ত্রীর পত্র সামাজিক লাঞ্ছনার বিরুদ্ধে এক ব্যক্তি স্বতন্ত্রবাদী নারীর বিদ্রোহের কাহিনী। মৃণাল গ্রামের মেয়ে হয়েও আধুনিক রুচিশীল ও ব্যক্তিত্ব সম্পন্না। তার প্রতি তার স্বামী ও স্বামীর পরিবারের অবহেলা ও অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করে পুরুষতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সংসার ছেড়ে চলে যায় শ্রীক্ষেত্রে। এই চলে যাবার সিদ্ধান্ত পত্র লিখে তার স্বামীকে জানায়। শ্রীচরণ কমলেশ্বর, আমি তোমাদের মেজ বোন। আজ 15 বছরের পরে শ্রীক্ষেত্রে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি। এ তোমাদের মেজ বইয়ের চিঠি নয়,
আমার যে রূপ আছে সে কথা ভুলতে তোমাদের বেশি দিন লাগে, কিন্তু আমার যে বুদ্ধি আছে সেটা তোমাদের পদে পদে স্মরণ করতে রয়েছে। ওই বুদ্ধিটা আমার এতই স্বাভাবিক যে তোমাদের ঘরকন্যার মধ্যে এতকাল কাটিয়েও আজও সেদিকে আছে। তোমাদের অভ্যাসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিলে, আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনার্জিত রূপ যার চোখে ভালো লেগেছে সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছেন। তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি? হয়নি, আমার পুরনো ঠাট্টা আমি তোমাদের সঙ্গে করব না। মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল, তার সেগুলো তো কম ভারী ছিল না, তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ, ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে। মীরা কিন্তু লেগেই রইল, প্রভু তাতে তার যা হবার তা হোক, আমিও বাঁচব। আমি বাঁচলুম। ইতি তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মৃণাল। সমাজকে যে ঝাঁকুনিটা দিয়ে গেল সেটাই তো তাদের অমরতা। এই ধর্মগ্রন্থগুলো যবে থেকে ঈশ্বরের আদেশপত্র হয়ে গেছে সেদিন থেকে সমাজের চেতনার আলোটা একটু একটু করে নিভে গেছে। ঘনঘোর আষাঢ়ের প্রথম প্রকাশ, থমথমে আকাশের নব উচ্ছ্বাস, গুরু গুরু মাঝে মাঝে মেঘের ডমরু বাজে, নেচে ফিরে ঝিরি ঝিরি বাদল বাতাস। থমথমে আষাঢ়ের প্রথম প্রকাশ, থমথমে আষাঢ়ের প্রথম প্রকাশ। কথা শুনি তাই দিয়ে মুখে মুখে রুচি মম বিকাশে প্রেম হাসি তব উষা নব নব, প্রেমে নিমগন নিখিল নীরব। তব প্রেমতরে ফিরে হাহা করে উদাসী মলয়। তুমি নব নবরূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে। এসো মুগ্ধ মুদিত দুনয়নে, তুমি নব নবরূপে এসো প্রাণে। নব বসন্তের দানের ডালি এনেছি তোদের দ্বারে। আয় আয় আয়। জানি জানি তুমি এসেছো এ পথে মনের ফুলে, তাই হোক তবে তাই হোক, দ্বার দিলেন খুলে। এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো স্নিগ্ধ সুন্দর প্রশান্ত। এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে, এসো মর্মে। এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম অবসানে, তুমি নব নবরূপে এসো রানী। আমার মল্লিকা বনে সাগর হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবী নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেন পবিত্র ধরিত্রীরে এই ভারতের
উত্থানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দন পাঠান মোগল, এক দেহে হলো লীন। পশ্চিম মাঝি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে ফিরিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা অন্য মা মানি না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী। আমাদের মা নাই, বাপ নাই, বন্ধু নাই, স্ত্রী নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমাদের আছে শুধু সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। আবার বলো, সবাই বলো আমার সাথে, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাষিনী শ্রীকুলাং বরদাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। সেই জ্যোৎস্নাময়ী রজনীতে মহেন্দ্র ও ভবানন্দ নীরবে প্রান্তর পার হইয়া গেল। মহেন্দ্র নীরব, গর্বিত, কিছু কৌতূহলী। ভবানন্দ সহসা অন্য মূর্তি ধারণ করিলেন। সেই ধীর মূর্তি বীর সন্ন্যাসী আর নাই। সেই রণরিপুর বীর সৈন্যাধ্যক্ষে মুন্ডঘাতী মূর্তি আর নাই। এখনই যিনি গর্বিত ভাবে মহেন্দ্রকে তিরস্কার করিতেছিলেন, সেই মূর্তি আর নাই। যেন জ্যোৎস্নাময়ী শান্তিশালিনী পৃথিবী প্রান্তর কানন নভ নদীময় শোভা দেখিয়া তাহার চিত্তের বিশেষ স্ফূর্তি হইল। সমুদ্র যেন চন্দ্রোদয় হাসিল। ভবানন্দ হাস্যমুখ বাংময় প্রিয় সম্ভাষী হইলেন। কথোপকথনের জন্য বড় ব্যগ্র। ভবানন্দ কথোপকথনের অনেক উদ্যম করিলেন, কিন্তু মহেন্দ্র কথা কহিল না। তখন গীত আরম্ভ হইল। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। লালিত শৈশব যথ জাপিত যৌবন, ভুলিনি যে প্রিয় দৃশ্য, চাহে কি গো মন। প্রতি তরুলতা শনে মিশ্রিত জড়িত মনে, স্মৃতি চোখে প্রিয় ছবি হেরি বারবার। তোমা বিনা অন্য কারে মা বলি ডাকিতে, কখনো বাসনা মাত নাহি হয় চিতে। অভূষণ শোভারাশি মাত তবু ভালোবাসি, চাই না সুরম্য স্থান নানা অলঙ্কার। স্বর্গীয় মাধুর্যময় স্বদেশ আমার। মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি। আমার দু হাতের 10 আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানে হে জননী, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি।
যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছি না, আমরা সাজাতে থাকব। হে জননী, আমরা ভয় পাইনি। যজ্ঞে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন। শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল। কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। ওই তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদিব নয়ন শেষে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। বাহ।